যদি এবার বেঁচে যাই সত্যি আমি পৃথিবীর হব, পৃথিবীর তাবুত মানুষের হব। আমি আমার পাশের দরজার অতি নিকটজন হব, আমি স্বচ্ছ আকাশের হব, নিটোল বাতাসের হব, কার্বন শুষে নিয়ে আমি অক্সিজেন হব। যদি এইবার বেঁচেই যাই তাহলে আমি নদীর দিকে হাত বাড়াবো, প্রিয়তম বুড়ি গঙ্গার শরীর থেকে শুষে নেব সব বিষ, শীতলক্ষায় পুণ্য স্নানের জল হব, কীর্তিনাশার ঘোলা জলের সাথে করব জল কেলি। শেষ বাড়ির মতো যদি আমি বেঁচে যাই আমি চড়ুইদের হব, শালিকদের হব, জলে স্থলে আকাশে আমি পাখিদের হব, অভিমানী শকুনকে ফিরিয়ে আনব এই চরাচরে, নীলাদ্রির বাড়ি পানকৌড়ির পাখরা ছুঁই রোদ পোহাব। যদি কোনো রকমে টেনে টুনে এইবার বেঁচেই যাই আমি গাছের হব, সবুজ পাতার হব, সেই রোঁচু করে দাঁড়িয়ে থাকা উপকূলের গাছ হব, বুক পেতে দাঁড়িয়ে থাকা সুন্দর বনের হব। খোদার কসম আমি প্রকৃতির হবই হব, যদি মরতে মরতে এইবার বেঁচেই যাই তবে আমি সমুদ্রের হব, বিস্তর জলরাশির হব, আমি বালিয়াড়ির হব, সাগরলতা ফুলের হব, লাল কাঁকড়া দলের হব, আমি প্রবালের বুকে প্রবাল হব, শুশুকের হব, ফাগরার তিমির বন্ধু হব। যদি এই মহামারীতে টিকে যাই আমি পাহাড়ের হব, উত্তর ও দক্ষিণ মেরুর বরফের হব, আমি সহনীয় তাপমাত্রায় হব সহনীয় জীবন, অতিরিক্ত চর্বির মতো আমার মন থেকে ছড়িয়ে ফেলব সকল দাম্ভিকতা হিংসা লোভ লালসার আমিত্যের বিষ। এই যাত্রায় যদি যমদূত ছেড়ে যায় আমায় আমি বাঁচতে শিখে যাব ফুলের কাছে, মায়ের পোশাকে হেঁটে যাব মানুষের মনের অন্দর মহলে। দিব্যি কেটে বলছি প্রকৃতির সব অংশজনের সকল অধিকার বুঝিয়ে দেব, আমি শুধু আমার হব না এবার আমি আমাদের হব, ঠিকঠাক আমাদেরই হব।